নমস্কার। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্দ দ্বাত্রিংশ অধ্যায় শ্রীকৃষ্ণের গোষ্ঠ বিহার। জিজ্ঞাসিল পরীক্ষিত, ওহে মহাত্মন, কহ সেই হরিকথা শুনিব এখন। রাসলীলা করি হরি মনের হরিষে, কিবা লীলা কইল পরে কহ সবিশেষে। সুখদেব কহে শুন কুরুর নন্দন, রাসলীলা করি হরি তুষিতে গোপীগণ। পূর্ণরাস সমাপিয়া মনেতে চিন্তিল, বন খেলা করিবারে ইচ্ছা তার হইল। সঙ্গেতে রাখাল যত আনন্দিত মন, ধেনুবৎস লয়ে হরি করিল গমন। বৃন্দাবন বন মাঝে হয় উপনীত, তৃণলোভে চারিদিকে ধায় গাভীচত। যতেক রাখালগণ আনন্দে মাতিল, কদম্ব মূলেতে বসি খেলিতে লাগিল। বসিয়া গাছের তলে যত শিশুগণ, কৃষ্ণরে করিতে রাজা ভাবে মনে মন। বলরাম সঙ্গে হরি কদম্বের মূলে, মধুর মুরলী ধ্বনি করে কুতূহলে। বেণুরবে ধেনু সবে আনন্দ হইল, হরির নিকটে আসি চরিতে লাগিল। নব নব দুর্বাদল করয় ভক্ষণ, ক্ষণে ক্ষণে হরিমুখ করে নিরীক্ষণ। তবে যত ব্রজ শিশু কহে ব্রজেশ্বরে, তোমারে করিব রাজা কানন ভিতরে। অনুমতি দেহ ওহে শ্রীনন্দনন্দন, মনের মানস পূর্ণ করহ এখন। বনের ভিতর রাজা বনমালী হবে, মনের বাসনা পূর্ণ নিশ্চয় হইবে। এত যদি কহিলেন গোপ গোপ শিশুগণ, অন্তরে হাসিল হরি প্রেমের কারণ। শুনো রাজা পরীক্ষিত অপূর্ব কথন, আনন্দিত হয় যত ব্রজ শিশুগণ। সবে মিলি মনোমিত কৃষ্ণরে সাজায়, শিখিপুচ্ছ চূড়া তার ভূমেতে নামায়। বৃক্ষপত্রে মনোহর পাগরি করিল, কৃষ্ণ শিরে আনন্দেতে তাহা পড়াইল। বনফুলে সাজাইল শ্রীনন্দনন্দনে, বৃক্ষমূলে বসাইল পত্র সিংহাসনে। হলধরে মন্ত্রী করি সাজায় হরিষে, ব্রজ শিশুগণ তথা মহানন্দে ভাসে। কোন শিশু পত্র ছত্র ধরিল মাথায়, পত্রের তাম্বুল গড়ি কেহ দেয় তাই। কোন শিশু পত্রের ব্যজনী করি করে, রাধা কৃষ্ণে ব্যজনীছে সানন্দ অন্তরে। ব্যজনী সঞ্চালে তথা হরষিত কায়, কোনজন ফল পারি আনিয়া যোগায়। কেহ বা কোটাল হয়ে তথা দাঁড়াইল, কোন শিশু হস্ত বান্ধি তখনই আনিল। দোষগুণ করে হরি আপনি বিচার, যথাশাস্তি দেয় তারে নন্দের কুমার। কোন শিশু যমুনার জলেতে নামিল, প্রস্ফুটিত শতদল অনেক তুলিল। কেহ তরা ধেয়ে আসি ধরিল তাহায়, কৃষ্ণের নিকট তারে বান্ধি লয়ে যায়। কেহ বৃক্ষডালে উঠি পারে নানা ফল, খাইছে ফেলিছে তাহা হইয়া চঞ্চল। কোন শিশু গাভীবৎস কোলে করি লয়, নৃত্য করি কোন শিশু দ্রুত বেগে ধায়। কেহ হরি পাশে যায় করিয়া ক্রন্দন, বলে মোরে ভূমিতলে ফেলিল এখন। এই রূপে শিশুগণ আনন্দিত মন, কোন শিশু গাভীগণে করয়ে দোহন। কেহ লয়ে গাভী সবে যায় অন্যদিকে, কেহ বলে কুঞ্জবনে যেতে বলে তাকে। কেহ হামাগুড়ি দিয়ে ধরে কার পায়, কেহ বা ঝোপের মধ্যে লুকাইয়ে রয়। কেহ বা পুষ্পের বনে ফুল তুলে কত, কেহ লয়ে ফুলগুচ্ছ হয় উপনীত। কৃষ্ণে উপহার দেয় সবে কুতূহলে, কেহ বা সাজায়ে ডালি মিষ্ট খাদ্য ফলে। রাখালের রাজা বলি করে সম্বোধন, ক্ষমা কর দোষ যত যশোদানন্দন। এই রূপে হর্ষেতে খেলা করে যত কত, ক্রমেতে গগনে রবি হয় প্রকাশিত। রবি করে তাপিত হইল শিশুগণ, ক্ষুধায় আকুল সবে হইল তখন। মনে মনে কৃষ্ণচন্দ্র ভাবিতে লাগিল, হৈমবতী হর যায়া মনেতে জানিল।
অন্নপূর্ণা বেশ ধরি দেবী হৈমবতী, সিংহপৃষ্ঠে বন মাঝে করিলেন গতি। ধরি মনোহর বেশ উপস্থিত হয়, হস্তেতে সুবর্ণবালা কিবা শোভাময়। সুবর্ণ কঙ্কন হাতে তাহে কত শোভা, রতন অঙ্গুরিতায় প্রকাশিছে আভা। মানিকের মালা গলে যেন দিবাকর, হীরক কুণ্ডল কর্ণে অতি মনোহর। চরণে নূপুর তায় মণি মনোহরে, রাঙ্গা পায় রক্ত জবা কত শোভা করে। করজোরে কৃষ্ণ অগ্রে আসি হর জায়া, করিল অনেক স্তুতি হরিদেব অভয়া। ওহে দেব ভব ধব জগৎ জীবন, অপার মহিমা তব বিশ্বের কারণ। কটাক্ষে সৃজিলে হরি এ বিশ্ব সকল, তোমার কৃপায় নাথ ব্রহ্মাণ্ড মণ্ডল। স্থিতি সৃষ্টি প্রলয়ের তুমি হও সার, কে জানে মহিমা তব ওহে মূলাধার। তব অংশে জন্ম যত অমরের গণ, প্রকৃতি উৎপত্তি হরি তোমাতে এখন। সবাকার মূল তুমি ওহে বীজময়, লীলার আধার দেব তুমি সর্বাশ্রয়। এই রূপে করে স্তব দেবী হৈমবতী, হেনকালে বৃষ পরে আসে পশুপতি। হংস পৃষ্ঠে আসে দেব চতুর অনন, বৃন্দাবন বনে আসে যত দেবগণ। ব্রজ শিশু দেখি সবে বিস্ময় মানিল, অপরূপ রূপ সবে নয়নে হেরিল। প্রণমিল আসি সবে শ্রীকৃষ্ণের পদে, আশীর্বাদ করে সবে মনের আহ্লাদে। হৈমবতী প্রতিহরি সংকেত করিল, বন মাঝে অন্নপূর্ণা মূর্তি প্রকাশিল। লক্ষ্মী আদি সরস্বতী সাবিত্রী বিমলা, বন মাঝে সকলেতে উপনীত হইলা। শিশুগণে কহে কুহরি হাসিয়া তখন, ক্ষুধায় আকুল সবে করহ ভোজন। তবে যত শিশু হয় মহানন্দিত, ভোজন কারণ সবে হল উপনীত। যমুনা হইতে জল আনে পাত্র ভরি, পদ্মপত্র পতি সবে বসে সারি সারি। মধ্যে বসে হলধর শ্রীনন্দনন্দন, সারি সারি বসে সবে যত দেবগণ। মহামায়া হর জায়া হস্তে স্বর্ণথালা, সকলেরে অন্ন দেন আপনি কমলা। দিল অন্ন সকলেরে ব্যঞ্জন সহিত, ভোজন করয়ে সবে হয়ে প্রফুল্লিত। পায়স পিষ্টক দধি দুগ্ধ ক্ষীর আদি, ছানাননি খাদ্য কত আর নানা বিধি। এই রূপে ব্রজ শিশু সহ ভগবান, বন মাঝে মহানন্দে করিল ভজন। আচমন করি শেষ আনন্দে উন্মত্ত, পরিতোষ হয়ে সবে করে মহানৃত্য। কৃষ্ণ অনুমতি লয়ে যত দেবগণ, নিজ নিজ স্থানে সবে করেন গমন। ব্রজের রাখাল যত আনন্দিত মনে, দূর হতে তারাইয়া আনে ধেনুগণে। যমুনার তীরে সবে তারাইয়া দেয়, তৃষ্ণাযুক্ত গাভীগণ জল সবে খায়। ক্রমে রবিকর অতিহীন কর হয়, ধীরে ধীরে সূর্যদেব অস্তাচলে যায়। পাখিকুল কলরবে নিরেতে ধাইল, হেনকালে শ্যামরায় রেণুবর রবর কইল বেণুর রব কইল। সঙ্গেতে বেণুর রব করিয়ে শ্রবণ, আনন্দে উন্মত্ত তবে যত শিশুগণ। গাভীগণ হাম্বারবে গৃহমুখে গেল, হরিসহ ব্রজ শিশু নাচিয়া চলিল। তুলি নানা বনফুল মালা গাথি তাই, মহাহর্ষে সকলেতে গাভী শৃঙ্গে দেয়। ধেনু শৃঙ্গে মনোহর মালতীর মালা, হর্ষচিত্তে গাভী যত ধীরেতে চলিলা। নাচিতে নাচিতে তবে ব্রজ শিশু যত, অতপর হর্ষান্তরে গৃহ উপনীত। রঙ্গ করি চলি যায় কত শোভাতায়, নিজ নিজ ধেনু লয়ে সবে গৃহে যায়। সুবোধ রচিত গীত গোষ্ঠের মহিমা, শুনিলে চলিয়া যায় অধর্ম কালিমা। ইতি শ্রীকৃষ্ণের গোষ্ঠবিহার সমাপ্ত। ধন্যবাদ।